মানে কি? তোমার বোন আমায় কাজের বুয়া বলতেছে কেন? তুমি না আমাকে রানী করে রাখবে বলে নিয়ে আসছো? মিতু আমায় থালা বাসন। ইয়াল্লাহ, এসব কি? সূর্য কি আজ পশ্চিমে উঠলো নাকি? আচ্ছা, পশ্চিমে উঠছে ভালো কথা, আমাদের রান্নাঘরে কেন আসছে? দেখ দাদা, মজা নিবি না বলে দিচ্ছি। এমনিতেই মা রান্না ঘর গোছাইতে পাঠাইছে। তুই আর কাটা গায়ে নুন ছিটাবি না। ইয়া খোদা, মা তোরে রান্না ঘরে পাঠাইছে, আর কাউকে খুঁজে পাইল না। যাক, এসেই যখন পড়েছিস, দে নাস্তা খেতে দে, খেয়ে বের হব। হুহ, আমার বয়েই গেছে। মাথা খারাপ হয় নাই আমার যে তোর জন্য নাস্তা বানাবো। বাসা থেকে রানী চলে গেছে। পারলে নিজে নাস্তা বানিয়ে খা, না হয় রানীর জায়গায় কাউকে খুঁজে নিয়ে আয়। রানী চলে গেছে মানে কি? কোথায় গেছে? কোথায় গেছে জানি না, তবে রানী আর আমাদের বাসায় কাজ করবে না বলে দিছে। আমি তোরে নাস্তা বানিয়ে দিতে পারবো না, পারলে নতুন বোয়া নিয়ে আয়। তোর হাতে নাস্তা খাওয়ার চাইতে মইরা যাওয়া ভালো। আমি এখনই রানীর পরিবর্তে কাউকে খুঁজতে যাচ্ছি। রানীকে তো আর পাওয়া যাবে না। নতুন কাজের বুয়া যে কই পাই, আবার কাজের বুয়া না পেলে বাসায় খাবারও জুটবে না। কি যে করি? এই তো সাদা শাড়ি পরা একটা মেয়ে। স্বামী মরছে মনে হয়। যাই, গিয়ে দেখি আমাদের বাসায় যায় কি না। এই যে আপু, ভালো আছেন? আমি কি আপনার পাশে একটু বসতে পারি? আসলে আমার না। কিছু কথা ছিল। আজীব, আপনি কেন আমার পাশে বসবেন? আচ্ছা আপনি দাঁড়ান, আমি ওখানে আসতেছি। এইবার বলেন, আপনি কি বলতে চাচ্ছেন? আসলে আপু, আমি না ক্ষুধার্ত, সকাল থেকে কিছুই খাইনি। লজ্জা করে না? এই জোয়ান, হাতি মার্কা শরীর নিয়ে ভিক্ষা করেন কেন? কাজ করে খেতে পারেন না? ওহো, আরে না আপু, আমি ভিখারি নই। খাবারের জন্য আপনার আমাকে ভিক্ষা দিতে হবে না। আসলে হয়েছে কি, সকালে আমার বোন মিতু আমায় নাস্তা খেতে দেয়নি। কেন? আপনার বোন আপনাকে নাস্তা খেতে দেয়নি কেন? আর এসব আপনি আমাকেই বা কেন বলতেছেন? তাও ঠিক, আপনাকে বলেই বা কি হবে? তাও ভাবলাম আপনি যদি আমার একটু উপকার করতেন। আচ্ছা, তা না হয় করা যায়, কিন্তু বলুন আপনার জন্য আমি কি করতে পারি? কি আর করবেন? আমি সকালে মিতুকে বললাম আমাকে নাস্তা দিতে। মিতু জবাব দিল বাসায় রানী নাই, আমার নাস্তা খাওয়ার জন্য আমাকে নাকি রানী নিয়ে যেতে হবে। আপনি কি আমাদের বাসায় রানী হয়ে যাবেন? আজীব, আমি কেন আপনার বাসায় যাব? আপনাকে যদি রানী বানিয়ে নিয়ে যেতে পারি তবেই আমার মুখে খাবার উঠবে। প্লিজ, যাবেন আমাদের বাসায়, রানী হয়ে। হুম, এবার বুঝেছি। রানী হয়ে আমাকে আপনার সাথে যেতে হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, এই তো আপনি বুঝতে পেরেছেন। যাবেন নাকি? কি আর করার, এত করে যেহেতু বলতেছো, চলো যাওয়া যাক। আচ্ছা, মিতু ছাড়া তোমার বাসায় আর কে কে থাকেন? এই তো মিতু, আমি, আর মা, আমরা তিনজন থাকি। আচ্ছা, বাসায় গেলেই বাকিটা জানতে পারবে। সামনেই আমাদের বাসা, চলো। এটাই আমাদের বাসা। আচ্ছা, তুমি সোফায় বসো, আমি মিতুকে ডাকতেছি। মিতু, এই মিতু, দেখ কাকে নিয়ে এসেছি। এত চেঁচাচ্ছিস কেন? বল কি বলবি? এই যে দেখ, আমি নতুন রানী নিয়ে এসেছি। যা এবার আমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে আয়। আজীব, আমি কেন তোরে নাস্তা বানায় দেব? তুই নতুন কাজের বউয়া নিয়ে আসছিস, তারেই বল নাস্তা দিতে। আর আমাদের নাস্তা শেষে থালা বাসনগুলা বেসিনে রাখা আছে, তোর নতুন রানীরে বল পরিষ্কার করতে। মানে কি? তোমার বোন আমায় কাজের বুয়া বলতেছে কেন? তুমি না আমাকে রানী করে রাখবে বলে নিয়ে আসছো? মিতু আমায় থালা বাসন মাজতে বলছে কেন? আসলে হয়েছে কি, আমাদের বাসার কাজের মেয়ের নাম রানী ছিল। রানী আর কাজ করবে না বলাতে আমার বোন আমাকে নতুন রানী নিয়ে আসতে বলে। আমাদের বাসায় রানী দরকার বলতে আমি তোমাকে এইটাই বুঝাইছি। বর্দবের বাচ্চা, কোন দিক থাইকা আমারই তোর কাজের বুয়া মনে হইছে? রানী বানা রাখবি বলে নিয়ে এসে
এখন কাজের বুয়া বানাই ফেলছিস। তোর নামে আমি থানায় মামলা করব। চললাম। ও আপু, আমার নামে মামলা কইরো না। সাদা শাড়ি পরা দেখে আমি আপনাকে বিধবা কাজের বুয়া ভেবে ফেলছিলাম। আমায় ক্ষমা করুন, পুলিশে দিবেন না।